হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার নিউ ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠতেছে, এটি হচ্ছে একটি হিউমিডিফায়ার। এর কাজ হলো রুমের আর্দ্রতা বজায় রাখা। এই যে ধোঁয়া উঠতেছে, এটি কোনো ধোঁয়া নয়, এটি হচ্ছে আর্দ্রতা বা জলীয় অংশ। আমরা যখন কোনো এসি রুমে বসে কাজ করি, কিছুক্ষণ পর দেখতে পাবেন আপনার শরীরটা টেনে ধরেছে, শরীরটা শুকিয়ে আসছে, পানির পাশে বেশি পাচ্ছে বা স্কিনটা শুকনো হয়ে যাচ্ছে। তখন স্কিনে লোশন ও ঠোঁটে লিপ জেল দিতে হয়। এটা কেন হয়? কারণ এসি আমাদের রুমের আর্দ্রতা টেনে নিয়ে রুমকে ঠান্ডা করে। তখন হিউমিডিফায়ারটি চালিয়ে রাখলে এটি অনবরত আর্দ্রতা রুমে দিতে থাকবে, ফলে রুমের আর্দ্রতা পরিমাণ মতো থাকবে এবং রুমের পরিবেশটা ঠান্ডা থাকবে। ঠিক তেমনটা শীতকালেও হয়। শীতে দেখবেন আমাদের স্কিনটা অনেকটা ড্রাই হয়ে গেছে, কারণ তখন বাতাসে আর্দ্রতার পরিমাণ একেবারেই কম থাকে। তখন আপনি এটি রুমে ব্যবহার করতে পারবেন। রুমের জন্য বড় সাইজের হিউমিডিফায়ার অনলাইনে পেয়ে যাবেন। এই ছোট হিউমিডিফায়ারগুলো বাসায় শোপিস হিসেবে অথবা ভিডিওতে ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।